বাংলাদেশ বেতার বরিশাল কেন্দ্রের কচিকাঁচার আসর শোনার জন্য আগ্রহ ভরে পৌষের এই হিমশীতল সকালে যারা যেখানে বসে অপেক্ষা করছো, আমার সকল ছোট্ট সোনামণির জন্য একরাশ উষ্ণ ভালোবাসা। বন্ধুরা, পূবাকাশে তাকিয়ে দেখেছ কেমন লাল টকটকে সূর্য উঠেছে? এ যেন আমাদের প্রিয় বাংলাদেশের মুক্তি সেনানীদের রক্তমাখা, যারা বুকের রক্ত ঢেলে আমাদের জন্য স্বাধীন দেশ ছিনিয়ে আনলো। সেই সকল বীর মুক্তিযোদ্ধাকে জানাই সশ্রদ্ধ সালাম। ছোট্ট বন্ধুরা, তোমাদের প্রিয় কচিকাঁচার আসর আজও সাজানো হয়েছে তোমাদের বন্ধুদের নানান পরিবেশনা দিয়ে। কেউ গাইবে দেশের গান, কেউ বা কবিতা আবৃত্তি করবে, আবার কেউ অন্য কোনো সঙ্গীত। তবে আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। বরাবরের মতোই আজকের অনুষ্ঠানটিও বাংলাদেশ বেতার বরিশাল কেন্দ্র থেকে প্রচারিত হচ্ছে মধ্যম তরঙ্গ 1287 কিলোহার্জ, FM 105.2 মেগাহার্জ, www.betar.gov.bd ওয়েবসাইট এবং বাংলাদেশ বেতার অ্যাপের মাধ্যমে। সাথে সাথে বাংলাদেশ বেতার ফেসবুক পেজের লাইভেও অনুষ্ঠানটি সরাসরি প্রদর্শিত হচ্ছে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে তবলায় সহযোগিতা করবেন নিক্কণ বিশ্বাস, কিবোর্ডে রফিকুল ইসলাম লিমন, বাঁশিতে রঞ্জিত কুমার শীল এবং অনুষ্ঠানটি সম্প্রচারে কারিগরি সহায়তা প্রদান করবেন আহসানুল কবির। এ মাস আমাদের বিজয় অর্জনের মাস ডিসেম্বর। বাংলা মায়ের দামাল ছেলেরা নিজের জীবন বাজি রেখে আমাদের জন্য উপহার দিয়েছেন মুক্ত স্বদেশ। তবে এই মুক্ত স্বদেশেও নানা রকম শোষণ বঞ্চনার ইতিহাস রয়েছে। তবুও আমরা ঘুরে দাঁড়িয়েছি। বাংলা মায়ের ছেলেরা কখনো হারিয়ে যাননি। দেশমাতাকে শত্রুমুক্ত রাখতে বারবারই তার সন্তানরা বুক চিতিয়ে শির উঁচিয়ে যুদ্ধ করেছে। বারবারই ফিরে আসে বাংলা মায়ের বিপ্লবী সন্তানেরা। ছোট্ট বন্ধুরা, আমাদের বন্ধু অর্ণব দাস গাইবে তেমনই একটি দেশের গান। অর্ণব গাইবে ভেবো না গো মা তোমার ছেলেরা হারিয়ে গেছে। ভেবো না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। ভেবো না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। ওরা আছে মাগো হাজার মনের, ওরা আছে মাগো হাজার মনের বিপ্লবী চেতনাতে। ভেবো না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। ওরা গিয়েছিল রাতের আধারে সূর্য আনার জন্য। সারা দেশ জুড়ে রক্ত পদ্ম ফোটালো যে অনন্য। ওরা গিয়েছিল রাতের আধারে সূর্য আনার জন্য। সারা
দেশ জুড়ে রক্ত পদ্ম ফোটালো যে অনন্য। দেখেছি সে ফুল হাজার মানুষ, দেখেছি সে ফুল হাজার মানুষ বাংলার পথে পথে। ভেব না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। এঁকে গেছে সবুজ মাটিতে সজীব প্রাণের স্বপ্ন। ওরা এঁকে গেছে সবুজ মাটিতে সজীব প্রাণের স্বপ্ন। দলে দলে ফোটে সে ফুল এবার মিলায়ে মধুর গন্ধ। দুঃখ করোনা মাগো আমার, দুঃখ করোনা মাগো আমার, যে দেখো রাঙা প্রাতে। ভেব না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। ভেব না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। ওরা আছে মাগো হাজার মনের, ওরা আছে মাগো হাজার মনের বিপ্লবী চেতনাতে। ভেব না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। ভেব না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। ভেব না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। না, বাংলা মায়ের ছেলেরা হারিয়ে যায় না, বারবার ফিরে আসে বিপ্লবে আর বিজয়ে। বন্ধু অর্ণব দাস, তুমি অনেক চমৎকার করে গাইলে, তোমার জন্য অনেক শুভকামনা। আমাদের এই দেশ কতই না সুন্দর, গ্রামের মেঠো পথে হারিয়ে যায় মন। সবুজের সমারোহ আর নিবিড় বনোচ্ছায় মন কাড়া এক ছবির মতো দেশ। এদেশে এসে সকল কবি সাহিত্যিকের মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও এদেশের সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। ছোট্ট সোনারা, প্রিয় বন্ধু ঐশী তালুকদার দেবর্ষী আমাদের শোনাবে এমন একটি মনোহরা রবীন্দ্রসঙ্গীত। বন্ধু ঐশী কোন গানটি শোনাবে আমাদের? গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ। বাহ, অসাধারণ, শোনাও তাহলে। গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই
ঐশী, তোমার গানের সুরে আমরাও হারিয়ে গেলাম, আমাদেরও মন ভুলিয়ে দিল। অনেক ভালোবাসা তোমার জন্য। ছোট্ট বন্ধুরা, আমাদের এই যে স্বাধীন দেশ, লাল সবুজের স্বাধীন পতাকা, এই অর্জনের পিছনে রয়েছে রক্তদানের ইতিহাস। আর সেই ইতিহাস লিখেছেন আমাদের দেশের মুটে মজুর চাষারা। আমাদের কবিতায় ফুটে উঠেছে সেই ইতিহাসের কবিতা। তাই তো আমাদের বন্ধু অরিত্রিকা নাহা শোনাতে চাইছে তেমনই একটি কবিতা। অরিত্রিকা, তুমি কোন কবিতাটি শোনাবে? আমি আজকে শোনাবো এই দেশ এই পতাকা, মুস্তফা মাসুদের লেখা। ঠিক আছে, শোনাও তাহলে। এই দেশ এই পতাকাকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি। সারাটি জীবন এরই সুখে দুঃখে আমরা যে কাঁদে হাসি। মমতায় ঘেরা ফসলের মাঠ, সোহাগী নদীর মায়া, পাখির কাকলি সরু মেঠো পথ, বটের শীতল ছায়া। এই যে আকাশ, এই আলো হাসি, মৃদু চঞ্চল হাওয়া আমাকে জড়ায় নিবিড় আদরে। আহা কি পরম পাওয়া! এই দেশ এই মাটির বুকেতে বসতি গড়েছে যারা, লাঙলের ফালে নবজীবনে ছবি এঁকে যায় তারা। ওদের মাথার ঘাম ঝরে পড়ে নরম মাটির কোলে, তারি ছোঁয়া পেয়ে সারা মাঠ জুড়ে সোনার ফসল দোলে। ওরা যে আমার হৃদয় গহনে ভালোবাসা অফুরান, ওদের জন্যে আমার সকল মমতা ও সম্মান। ওদের ছেলেরা একাত্তরে সেই সে কঠিন দিনে আলোকোজ্জ্বল মুক্তির পথ ঠিক নিয়েছিল চিনে। রক্তের দামে এনেছিল তারা মুক্তির তাজা ফুল, সেই ফুলকেই বুকে নিয়ে আজও পথ চলি নির্ভুল। এই দেশ এই পতাকা আমার সকল অহংকার, এখানে আমার কেবলই স্বপ্ন শত ফুল ফোটাবার। ধন্যবাদ। অরিত্রিকা, তোমার চমৎকার বাচন ভঙ্গিতে আমরা মুগ্ধ। অনেক শুভাশিস তোমার জন্য। বন্ধুরা, তোমরা মনে মনে কি বলছো আমি কিন্তু তা বুঝতে পেরেছি। তোমরা বলছো এখনো কেন ছড়া গান হচ্ছে না, তাই না? তাই তোমাদের বন্ধু উৎসবচন্দ্র উৎস প্রস্তুত হয়ে আছে ছড়া গান শোনানোর জন্য। উৎস কোন গানটি শোনাবে বন্ধুদের? আমি আজকে আমাদের দেশটা স্বপ্নপুরে এই গানটি শোনাবো। বাহ, শোনাও তাহলে। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। ফুল পরি লাল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। ফুল পরি লাল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। মরার
স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি। আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না, এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না। কোন দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান, ভালোবাসা দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি। ফুলপুরি লাল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি। আমাদের দেশটা স্বপ্নপুরী। উৎসব চন্দ্র উৎস, তুমি তো আমাদের সম্মোহিত করে দিলে। সত্যি তো আমাদের দেশটা স্বপ্নপুরী। তোমার গানের ঝংকারে যেন আরও ঝিলমিল করে উঠল আমাদের সোনার বাংলাদেশ। অনেক স্নেহ তোমার জন্য। ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানো আমাদের সংগ্রামে, আমাদের স্বাধীনতায় এবং আমাদের দেশ গঠনে কবিতার ভূমিকা অনেক। আবার গানের মতো কবিতাও শিল্প সংস্কৃতির একটি অংশ। কবিতার ভাষা, গানের সুর দুটোই বিপ্লব সংগ্রামে আর দেশ নির্মাণে ভূমিকা রাখে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ও বিভিন্ন সংগ্রামে কবি ও তার কবিতার প্রভাব রয়েছে প্রচুর। তাই তো আমাদের বন্ধু ফাইরোজ তাসনিমও আমাদের একটি কবিতা আবৃত্তি শোনাবে। তুমি কোন কবিতাটি আবৃত্তি করবে? আমি আজকে সুকান্ত ভট্টাচার্যের লেখা দুর্মর কবিতাটি আবৃত্তি করব। বাহ, শোনাও তাহলে। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরে আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশেহারা। একবার মোরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এবারে লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় গো, রক্তে রঙিন ধান। দেখবে সেখানে সকলে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ, দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ। ধন্যবাদ। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। বন্ধু ফাইরোজ তাসনিম, তুমি অনেক সুন্দরভাবে আবৃত্তি করলে আমাদের বাংলাদেশের গৌরব গাথা। তোমার জন্য অনিঃশেষ শুভকামনা। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। আমাদের জীবন মরণ, আমাদের আবেগ অনুভূতির সাথে সব সময় জড়িয়ে আছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই দেশকে আমরা সকলেই ভালোবাসি। বন্ধুরা, এবার আমরা শুনব আমাদের বন্ধু ইপসিতা মজুমদারের কণ্ঠে আরেকটি দেশের গান।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলশিরি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর একটা রাহাই করে বাউল আমার সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় যেন হাসে, ও পদ্ম কাপা দেখেছিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে। তোর এই আঙিনায় ধরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। হ্যাঁ, সূর্যের সাথে ঝলমল করে যে দেশ রাঙিয়ে তোলে আমাদের জীবনকে, সেই তো আমার জন্মভূমি বাংলাদেশ। তোমার সুন্দর সুরেলা কণ্ঠ সেই দেশ যেন আরও রঙিন হয়ে ফুটে উঠল। ইপ্সিতা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এবারে আরেকটি দেশের গান শুনব, আর এই গানটিও করবে আমাদের বন্ধু অর্ণব দাস। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা, মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা, সে গল্প নয় তো রূপ কথা, রূপ কথা। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা, যে গল্পে আছে এক বীরত্বের ইতিহাস, আছে এক সুগাথা। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা। কাহিনী শুনে চমকেছিল এই বিশ্ব, যা পৃথিবীতে অবিশ্বাস্য। যে কাহিনী শুনে চমকেছিল এই বিশ্ব, যা পৃথিবীতে অবিশ্বাস্য।
আমি শুনবো মাগো তোমার মুখে সেই কথা, সেই কথা। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা। গল্পে আছে মা একটা নির্মম শক্তি, যাতে নেই কো মিথ্যে এক রক্তি। যে গল্পে আছে মা একটা নির্মম শক্তি, যাতে নেই কো মিথ্যে এক রক্তি। যা বলতে গেলে ভিজে তোমার চোখের পাতা, চোখের পাতা। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা। যে গল্পে আছে এক বীরত্বের ইতিহাস, আছে এক শোকগাথা। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা। মাগো আমায় তুমি বলবি কি সে গল্পটা। বাহ, কি অসাধারণ সুরে গাইলে তুমি অর্ণব। তোমাকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এবারে আরেকটি আবৃত্তি শুনলে কেমন হয় বলো তো? চলো আমাদের ছোট্ট বন্ধু ফাইরুজ তাসলিমের কাছ থেকে শুনে আসি আরও একটি আবৃত্তি। আবৃত্তি করছি কবি দিলারা হাফিজের লেখা বিজয়ের রাতে। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে, কারফু ভেঙে রাত দুপুরে নগ্ন পায়ে পায়ে হেঁটে রাজপথে যেই নামলো জোয়ার। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে, সব দরজায় দাঁড়িয়ে সেদিন নারী পুরুষ শিশু কিশোর কোদাল খন্তা কাস্তে হাতে ফুটপাতে যে শুয়েছিল ডিসেম্বরের শীতের রাতে। অনাহারে উদম গায়ে তার হাসিতেও বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে। যেতে যেতে শূন্য মাঠে আকাশটাকে মাথায় নিয়ে ছেলেরা সব দামাল ছেলে, বীর বাঙালি অস্ত্র হাতে বিরুদ্ধ ওই স্রোতের মুখেও ঢেউয়ের মতো নাচতেছিল। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে। ধন্যবাদ। বাহ, অসাধারণ। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, চলো এবার আরেকটি দেশের গান শুনব। এবারে আমাদের দেশের গান শোনাবে আমাদের ছোট্ট বন্ধু ইপসিতা। প্রতিদিন তোমায় দেখি সূর্যর আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্যর আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার
বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণের প্রেরণায় শিহর লাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্যর আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল শোভায় আলোর দিশা, নতুন ছন্দের দিল দিশা। ফসল শোভায় আলোর দিশা, নতুন ছন্দের দিল দিশা। প্রতি মনের চেতনায় জোয়ার জাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্যর আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। বাহ, অসাধারণ। ইপসিতা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার প্রিয় ছোট্ট সোনারা, তোমরা এতক্ষণ উপভোগ করলে তোমাদের প্রিয় অনুষ্ঠান কচি কাঁচার আসর। এ অনুষ্ঠানে এতক্ষণ আমাদের সঙ্গে তবলায় সহযোগিতা করলেন নিক্কণ বিশ্বাস, কিবোর্ডে রফিকুল ইসলাম লিমন, বাঁশিতে রঞ্জিত কুমার শীল, আর অনুষ্ঠানটি সম্প্রচারে কারিগরি সহায়তা প্রদান করলেন আহসানুল কবির। গানে, কবিতায়, আড্ডায় অনুষ্ঠানের সময় শেষ হয়ে এলো। এবার শেষ করতে হচ্ছে তোমাদের প্রিয় কচিকাচার আসর। তোমাদের সকলের সুন্দর, নিরোগ, সুস্থ, আলোকময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।